নেপালে যে ভয়াবহ তুষারধস আর বন্যা হলো, এটা কি শুধু প্রাকৃতিক ঘটনা নাকি এর পেছনে আছে অন্য কোনো কারণ? এই ঘটনার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কারণ ছিল হিমবাহের একটি অংশ ভেঙে পড়ে যাওয়া। হিমবাহের বরফের নিচে এবং আশেপাশে থাকা পাথর ও মাটি যখন অস্থিতিশীল হয়ে পড়ে, তখন বিশাল একটি অংশ হঠাৎ নিচে নেমে আসতে পারে। এর সঙ্গে প্রচুর বরফ, পাথর এবং ধ্বংসাবশেষ নদীর মধ্যে পড়ে গেলে নদীর পানি হঠাৎ আটকে যেতে পারে, আটকে যেয়ে নিচের দিকে ভয়ঙ্কর ভাবে ছুটে যায়। তবে এই নির্দিষ্ট ঘটনার ঠিক কি কারণে হিমবাহের অংশটি ভেঙেছিল সেটা নিশ্চিত করতে বিজ্ঞানীদের আরো তদন্ত দরকার।